আজকে কি পাখি নিলাম বন্ধুরা। তো আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়েছি পাখি আনতে যাওয়ার জন্য। আমরা দাদাটার বাড়ি চলে এসেছি। এই দাদাটার নাম হচ্ছে মিঠুন। তো এই যে সেট আপটা দেখছো, এটা মিঠুনদার সেট আপ। এটাই মিনিমাম 50 জোড়া লাভবার্ড আছে। এখন মিঠুনদা পাখিগুলোকে ধরে দিচ্ছে, তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ, এই পাখি কিন্তু আমার নয়, এগুলো আমার বন্ধু নিয়েছে। এগুলোর নাম প্যাচলেস ককাটো। আর এই যে বাচ্চাগুলো দেখছো, এগুলো আমার বন্ধুর যে জেপি আছে সেই জেপির বাচ্চা। আর এই যে পাখিটা নিয়েছে, এটার দাম কত কমেন্টে অবশ্যই জানিও।